আসসালামু আলাইকুম আমার ভালোবাসার আপুরা ভাইয়ারা ভাতিজা ভাতিজিরা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে তৈরি করছি চিকেন বিরিয়ানি। চুলায় আমি একটি হাঁড়িতে এখন তেল দিয়ে দিচ্ছি। আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি, চুলাটাও ধরিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি হালকা কালার করে ভাজবো। এখন পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা এবং লবঙ্গ দিচ্ছি লবণ। এবার সবকিছু ভালো করে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। এবার একে একে আদা, রসুন, জিরা বাটা দিব। দিয়ে দিচ্ছি আমি টমেটো সস। এবার কাঁচা মশলাটাকে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে, যেহেতু আজকে আমি চিকেন বিরিয়ানি করছি এজন্য আমি একটু কালারটা হলুদ আনবো, সাদা কালার করছি না। কাঁচা মশলাগুলো কষিয়ে নিয়েছে ভালো করে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এবার সামান্য পরিমাণে পানি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিব। আমি পাশের চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। দেখেন তেলটা উপরে কিন্তু খুব সুন্দরভাবে ভেসে উঠেছে। মশলাটা যদি পারফেক্ট ভাবে কষানো না হয় তাহলে কিন্তু যে কোনো তরকারির স্বাদ ভালো আসে না। মরিচগুলো এত ঝাল কি বলবো। সবচেয়ে বেশি ঝাল হচ্ছে এই মরিচগুলা। এটা প্রায় গ্রানটা আপনার কাঁচামরিচ মানে কামরাঙ্গা মরিচের মতো। এই মশলার সাথে তেলের উপরে ভালো করে কষানোর পর তারপর আমি মশলাটা অ্যাড করব। এই যে পানিটা কিন্তু অনেকাংশে শুকিয়ে গেছে, তারপর ঝোলটা অনেক গাঢ় হয়ে গেছে। এবার আমি বিরিয়ানির মশলাটা দিয়ে দিব। পুরো প্যাকেটে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো আমি 4-5 মিনিট এটাকে কষিয়ে নিয়েছি। এবার এখান থেকে আমি গোশটাকে তুলে নিব। তো গোশটা উঠানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি চালগুলো দিয়ে দিব। আপনারা আমার ভিডিওতে কমেন্ট করেন, কমেন্টগুলো পড়তে কিন্তু খুবই ভালো লাগে। হাজারো যদি কষ্টের মধ্যে থাকে আপনার ভাই এবং আমি একসাথে কমেন্টগুলো দেখি, পড়ি এবং রিপ্লাই দিই। পড়ে সেই কষ্টগুলো কিছুটা হলেও ভুলে যাই। এবার এর মধ্যে আমি পানি দিয়ে দিব। আর আসলে কথা হচ্ছে যে আমি যতটুকু পরিশ্রম করি ভিডিও করতে গিয়ে বা এই চ্যানেলের পিছনে, ততটুকু কিন্তু আমার ভিউ আসছে না। আপনারা হয়তোবা দেখতে পারবেন যে আমার যতটুকু ভিউ আসার কথা সেই পরিমাণে ভিউ আসছে না। তো আপনারা আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন প্রত্যেকের কাছে। আমি আশা করি যে আপনারা ভিডিওটা যখনই দেখবেন দেখে একটা লাইক এবং শেয়ার করে দিবেন। যারা নতুন আসেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই দোয়া করবেন। এবার ঢাকা দিয়ে আমি এটাকে দমে রেখে দিচ্ছি। না এই গায়ে দিলা আমি তো আশা করি না। তো আমার চিকেন বিরিয়ানিটা হয়ে গেছে। তো আমার আজকের এই বিরিয়ানি রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন যে কেমন লেগেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।